এমপি সালমানুর রুবেলের নিজস্ব অর্থায়নে হালুয়াঘাটের নড়াইল ইউনিয়নের গুদারিয়া নদীর উপর ২২০ ফুট কাঠের সেতু উদ্বোধন। ময়মনসিংহ এক হালুয়াঘাট দুবাউড়া আসনের জাতীয় সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ সালমানুর রুবেল এমপির নিজস্ব অর্থায়ন এবং স্থানীয় জনসাধারণের সার্বিক সহযোগিতায় হালুয়াঘাট উপজেলার ৮ নং নড়াইল ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের বাতাকাটা ও বটগাছিয়া কান্দা গ্রামের সংযোগ স্থাপনকারী গুদারিয়া নদীর উপর নির্মিত ২২০ ফুট দৈর্ঘ্যের বিশিষ্ট একটি কাঠের সেতু উদ্বোধন করা হয়েছে গতকাল। সেতুটি দীর্ঘদিনের জনদুর্ভোগ লাঘবের লক্ষ্যে নির্মাণ করা হয়েছে। গুদারিয়া নদীর কারণে দুই গ্রামের বাসিন্দাদের চলাচলে নানা ধরনের ভোগান্তির শিকার হতে হতো। বিশেষ করে শিক্ষার্থী, কৃষক, ব্যবসায়ী ও জরুরি প্রয়োজনে রোগী পরিবহনের ক্ষেত্রে দুর্ভোগ ছিল চরমে। বর্ষা মৌসুমে এই দুর্ভোগ আরও বেড়ে যেত। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি ও প্রয়োজন বিবেচনা নিয়েই সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ সালমানুর রুবেল নিজস্ব অর্থায়নে সেতুটি নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় অল্প দিনের মধ্যেই এই সেতুর নির্মাণ কাজ সম্পন্ন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তির, রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক সংগঠনের প্রতিনিধি এবং এলাকার বিপুল সংখ্যক নারী পুরুষ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, সেতুটি নির্মিত হওয়ায় বাতাকাটা ও বটগাছিয়া গ্রামের হাজারো মানুষের দীর্ঘদিনের কষ্টের অবসান হয়েছে। এখন শিক্ষার্থী সহ সাধারণ মানুষ সহজেই নদী পারাপার করতে পারবেন। স্থানীয় সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ সালমানুর রুবেল বলেন, জনগণের সুবিধার্থে প্রয়োজনীয় উন্নয়ন কর্মকাণ্ড অব্যাহত থাকবে। যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন হলে এলাকার অর্থনীতি, শিক্ষা ও সামাজিক কর্মকাণ্ড আরও গতিশীল হবে এবং মানুষের কষ্ট লাঘব করাই তার মূল লক্ষ্য। স্থানীয় বাসিন্দারা সেতু নির্মাণের জন্য সংসদ সদস্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, বহু বছর ধরে একটি সেতুর অভাবে তাদের নানা ধরনের মুখোমুখি হতে হয়েছে সমস্যার। অবশেষে একটি স্থায়ী সমাধানের পথ তৈরি করা হয়েছে। তারা ভবিষ্যতে এলাকায় আরও উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়নের প্রত্যাশা ব্যক্ত করেন। নতুন এই ২২০ ফুট দৈর্ঘ্য বিশিষ্ট কাঠের সেতুটি উদ্বোধনের মাধ্যমে বাতাকাটা ও বটগাছিয়া গ্রামের মানুষের যোগাযোগ ব্যবস্থায় এক নতুন দিগন্তের সূচনা হয়েছে, এমনটাই মনে করছেন স্থানীয় এলাকাবাসী।